কি অবস্থা আমাদের এদিকে। আমার মনে হচ্ছে সবার দিকে এরকম হচ্ছে, বর্ষা অঝরে বৃষ্টি পড়ছে কালকে বিকেল থেকে। তো আমাদের দিকে তো বন্যা চলে এসেছে। আমরা ওই সাইডে, আমাদের পিছন, এটা তো সামনের সাইডে এরকম, পিছন দিকে আমাদের একদম দরজার কাছে জল চলে এসেছে। কি অবস্থা আমাদের এদিকে, একদম ঘরবন্দি হয়ে আছি। আর এগুলো যে শলাগুলো দেখতে পাচ্ছ, পাটকাঠিগুলো আমি শলা বলি, এগুলো আমাদের, এগুলো আর আমাদের তুলতে দিল না। ও খালি মাথা ভরা হয়েছে, কিন্তু আমরা মাথার মধ্যে তুলতে পারলাম না, যাচ্ছে। আর এখন যদি বন্যা আসে, সবাই তো বলছে বন্যার লক্ষণ, এরকমটা হলে নাকি বন্যা হয়, তাহলে আমাদের সবাইগুলো সব কিছু নিয়ে চলে যাবে। দেখো বৃষ্টি কিরকম বাবা। আর এই বৃষ্টির দিনে আমাদের একটা স্পেশাল রান্না হচ্ছে। আমাদের বলতে আমাদের দিকে সবাই এই রান্নাটা করে, আমরা এই দিনে এই খাবারটা খাই, কিন্তু আমি খেতে পারবো না, কারণ ছোট বাচ্চা থাকলে খাওয়া যায় না বলে, এই জন্য আমি খেতে পারবো না। তো দেখা যাচ্ছে রান্না হচ্ছে, হয়ে গেছে, মা রান্না করতেছে। আর হ্যাঁ, একটা কথা, আমার মেয়ের আজকে মেধা পরীক্ষা ছিল, তো স্যারেদের ফোন করা হলো, ঠিক বলতে পারছে না হবে কিনা, কারণ এই বৃষ্টিতে বাচ্চারা কিভাবে যাবে বলতে, মেয়ের কালকে বৃষ্টিতে ভিজে একটু জ্বর চলে এসেছে, মানে জ্বর চলে এসছে কালকে, ওই স্কুল ছুটি যখন দেয় তখন বৃষ্টিতে ভিজে এসেছে, তো জ্বর চলে এসছে, তেল দিতে যাচ্ছে, কোনোদিনও তেল দিতে চায় না, ওই এখন জ্বর আসছে, তাই ওষুধ ছিল, তো একটু ঠিক আছে। ছোট মেয়ে মজা নিচ্ছে, কি হচ্ছে এগুলো দেখলে এরকম, মজা নিচ্ছে বৃষ্টিতে, বলে আছে চটি ঘুরে করো। এই যে আমরা, আর দেখো কি রান্না হয়েছে দেখাই। আমরা বৃষ্টির দিকে, এই যে দেখো, চেনো তোমরা এটাতে, তোমরা কি কেউ চেনো এটা কি তরকারি, কি বলে? আমরা এটাকে কি ছেকা বলে থাকি, আর আমার বাবার দিকে এটাকে পেলকা বলে, এদিকে ছেকা বলা হয়। তো আমি এদিকে ভাষাটাই বলছি, ছেকা। তার সঙ্গে হবে রসুনের হচ্ছে পরে ছানা। আমাদের গেটে দরজার একদম লাগানো বৃষ্টি জল, দেখছো আমাদের দরজার ওখানে জল চলে এসেছে, মানে বন্যা। আর একটু হলে আমাদের বাড়িতে জল ঢুকে যাবে, তবে পাকার উপরে মনে উঠতে পারবে না, দেরি আছে, পাকার উপরে উঠতে পারবে না, এমনি কলপার ভরে যাবে বুঝি। ওই যে দেখো মাঠ চকচক করতেছে, ধান একেবারে এক বুক জল, ধান কি অবস্থা আমাদের না সবারই, যাদের একটু নিচের দিকে বাড়ি তারা মনে হয় ডুবে গেছে। কারণ আমার ছেলে খাওয়া যাবে না, আমি সিদ্ধ দিয়ে আর এই বড়া ভাজা দিয়ে খেয়ে নেবো, সেটা খেতে পারি অল্প একটু। খুলছি না, কারণ ছোট মেয়ে হচ্ছে মানে শুয়ে আছে, তো শুয়ে আবার ঘুমাই গেল, ওই শুয়াই দিব। তো মশা টাশা যদি কামড়ায়, মশা তো না, বিশেষ করে পিঁপড়ে আসতেছে, তাই খাটের ওই কি বলে, পায়া বলে, পায়াতে ই করে দিচ্ছে, কি বলে, সব অসুস্থ মেয়ে আমার। আরেক মেয়ে ঘুমাই গেল, ঘুমাই গেছে।
এই যে আমাদের খাওয়া দাওয়া সেই টেস্টি খাবার। ডাইনিংয়ে খাই না, মেঝেতে খেতেই ভালো লাগে। এটা হঠাৎ মতো দেয় একজন খেলে। যাচ্ছে, বার হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি যাও, সাবধানে লিখবে বেটা। টাকাটা কালকে ভাঙে গেছে না? নাই, দেখিস ঠান্ডা লাগাস না, আবার যেন জ্বর না চলে আসে। যাচ্ছে, ছাতা নাও, দুইটা ছাতা নিয়ে নাও দুজন। এই যে আমার মেয়ের সঙ্গে আমার শাশুড়ি মা যাচ্ছেন, কারণ ব্যাগ ট্যাগ ধরতে হবে, ওর প্রচণ্ড শরীর খারাপ। এত বৃষ্টির মধ্যে পরীক্ষা হবে, কিচ্ছু করার নেই। তো মাস্টারমশাই ফোন করলো, পরীক্ষা হবে, ওরা মিটিং করছিল মাস্টারমশাইরা, তো বলছে পরীক্ষা হবে। তো এই তো টোটোর অপেক্ষা করছে, টোটো পাচ্ছে না, তো যাচ্ছে এখন। আর এইদিকে সব সিজিকার হয়ে আছে, আর এইদিকে আমার মেয়ে উঠে গেছে, ওকে এখন পরিষ্কার টরিষ্কার করে তারপর কাজকাম করবো। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমি ছাদের উপরে এসেছি। এখন মোটামুটি আকাশটা ভালো হয়েছে, তবে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। সারাদিনের মধ্যেই এখন একটু আকাশটা ভালো হলো, তাই কত লোকজন বাইরে বার হয়েছে। আমি একটু বাইরে থেকে ঘুরে আসলাম, দেখে আসলাম ওই যে আমাদের ওই দিকে মানে বন্যা হয়ে গেছে। বন্যার মানে জলটা সহজে বার হচ্ছে ধীরে সুস্থে, তো জল জমে আছে, দেখে আসলাম। আর আমাদের বাড়ির পিছন দিকে এই যে দেখতে পাচ্ছ বন্যা। তো এইরকমই, সত্যি বর্ষাকালটা আমার এত বাজে লাগে, বিশেষ করে ছোট বাচ্চা যদি থাকে বর্ষাকালটা খুবই খারাপ লাগে। আর আমাদের ছাদে এরকম জল জমে থাকে, খুব খারাপ লাগছে। বর্ষার কল, বাচ্চার একটাও কাপড় চাপড় কিচ্ছু শুকাচ্ছে না। আর কি বলে যেন, তার উপর না, কালকে আবার মেয়েকে চান করানো হয়েছিল। কালকে তো সারাদিন বৃষ্টি পড়েনি, একটু একটু রৌদ্র ছিল, ভাগ্যিস কালকে চান করানো হয়েছে, তাই বাচ্চাটা একটু ভালো আছে। আর কাপড় সব ভিজে শেষ বলতে পেশাব করে শেষ। কালকে তবুও একটু শুকিয়েছিল, আজকে তো সূর্যি মামার দেখাই নেই, তো আজকে তো হলোই এরকম। আর আজকে দিনটা তো এরকমই, সারাদিন ঘরে বসে কেটে কেটে গেল। আর আমার বড় মেয়ের খুব জ্বর এসেছে, আর ওই গেছিল ওইভাবেই জ্বর। কী করবে, আজকে মেধা পরীক্ষার ওর ছিল, ডেট ছিল। আর মা মানে ওর ঠাম্মার সঙ্গে গিয়েছিল, ঠাম্মার সঙ্গে গিয়ে পরীক্ষা দিয়ে আসলো। যেমনি বার হলো বাড়ির থেকে, মানে তুমুল বৃষ্টি, একটুকু বৃষ্টি হচ্ছে পরে থামে না। আর আসার সময়ও, আর বাড়িতে ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি থেমে গেছে। দেখো কীরকম অবস্থা। আমার মেয়েটা জ্বর এসেছে, ভিজে ভিজে গেছে। ভিজায়নি, ঠাম্মা বলছে ওকে ভিজানো হয়নি, একেবারে মানে সেফভাবে নিয়ে গেছিলো। আর আমি জানি আর ঠাকুমা একমাত্র ওকে সেফভাবে রাখতে পারে।
তো নিয়ে গেছিলো, নিয়ে আসলো। পরীক্ষা বলতে ভালো হয়েছে, 3টে বলে দিতে পারেনি। তা আমি বলছি যে প্রথমবার দিচ্ছি, ওটা নিয়ে মন খারাপ করতে হবে না, ওরকম হয়ই, সামনেবার আরও ভালো প্রিপারেশন নিয়ে যাবি, ভালো হবে। তো এটাই, মেয়ে এখন ঘুমোচ্ছে। ঘুমোচ্ছে বলতে এই মোবাইলটা একটু দেখছিলো, আমি হচ্ছে দেখ আমি একটু ভিডিও করে আসি, তাই উপরে আসলাম। আর ছোটো মেয়ের ঠাম্মার কোলে অনেক লোকজন বার হয়েছে জানো, অতক্ষণ সবাই ঘরে বসে বন্দি হয়ে থাকে, বিরক্ত বোধ করছিল। ধান বাড়ি, ক্ষেত বাড়ি, কি অবস্থা! আমিও দেখতেছি এই মাত্র ছাদে উঠে। বাবা, এগুলো এখন শুকাবে না, শুকাতে অনেক দেরি থেকেই যায় জলটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই অবধি রাখতে যাচ্ছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো দেখা হবে নতুন একটা দিনের সাথে, নতুন একটা সময়ের সাথে, নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য টাটা।